বাচ্চারা আজকে আমার বার্থডে, তোমরা আমার জন্য ম্যাজিক্যাল গিফট নিয়ে এসেছো? হ্যাঁ স্যার। স্যার এই যে আপনার বার্থডে গিফট। ওয়াও বাচ্চারা, আমি তো অনেক খুশি হয়েছি, কিন্তু তোমাদের ভিতর যার গিফটটা আমার অনেক ভালো লাগবে তাকে আমি এই 500 টাকা গিফট করব। ঠিক আছে স্যার। দেখেন ছোটু, তুমি কি গিফট নিয়ে এসেছো দেখাও। স্যার এটার ভিতরে একটা ম্যাজিক্যাল ঘড়ি আছে, এটার ভিতরে টিপ দিলেই সাথে সাথে গায়েব হয়ে যাবেন, আবার চলে আসবেন। তাড়াতাড়ি এটা নিয়ে আসো। থ্যাংক ইউ ছোটু। ওয়াও ছোটু। স্যার ছোটুর ম্যাজিক্যাল গিফটের থেকে আমারটার পাওয়ার বেশি। আমার এই ম্যাজিক্যাল চশমাটা চোখে দেওয়ার সাথে সাথে পাকা হয়ে যাবে আর আপনাকে উড়ে নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে আসো। আমার তো বিশ্বাস হচ্ছে না। থ্যাংক ইউ রনি। আরে বাহ, পাকা চলে এসেছে, আমি উঠতেছি। স্যার আমার গেজেটের কাছে তো ওদের গেজেট কিছুই না। নিয়ে আসতেছি স্যার। হ্যাঁ এমন কি গেজেট নিয়ে এসেছে রাজু? এই নিন স্যার। থ্যাংক ইউ রাজু। এত ছোট গান? স্যার এটা তো কোনো নর্মাল গান না, এটা ম্যাজিক্যাল গান। এটা যার উপরে মারবেন সেটা চকলেট হয়ে যাবে। তাই নাকি? দেখি এটা সত্যি কাজ করে কিনা। তুমি যদি শয়তানকে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না, যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে আমার জন্য এই ইমোজিটা দিয়ে যাবে। তো এই 500 টাকা জিতে গেলে রাজু। এই নাও রাজু।